খুব সুন্দর একটি কিটি কালেক্ট করে ফেলবো আমাদের এই বাস্কেটের মধ্যে। খুবই সুন্দর একটি সিএনজি অটোরিকশা, দেখতে কিন্তু বেশ রিয়েলিস্টিক। ভেতরে দেখো, ভেতরে কিন্তু একটা মানুষ বসে আছে এবং ভেতরের সিটটা কিন্তু একদম সিএনজি সিটের মতোই লাগছে। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি তোমাদেরকে ব্র্যান্ড নিউ ভিডিওতে। এবং এখানে দেখো, ওয়াও, একটি রেড কালারের বাস্কেট রয়েছে এবং এই বাস্কেটের পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু কালারফুল টয় রয়েছে। খুবই সুন্দর দেখতে বেশ কিছু কালারফুল টয়, এবং এই সবগুলো টয়কে কিন্তু একটা একটা করে ইন্ডিভিজুয়ালি আমরা ইন্ট্রোডিউস করে দিব এবং আমাদের এই বাস্কেটে কালেক্ট করে রাখবো। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। তো প্রথমেই আমরা আমাদের এই বাস্কেটটি নিয়ে নিলাম এবং এই বাস্কেটে করে কিন্তু বেশ কিছু টয় আমরা একটা একটা করে কালেক্ট করে রাখবো। তো প্রথমেই দেখো, আমাদের কাছে রয়েছে খুবই সুন্দর একটি কিউট টয়। দেখো, ও ওয়াও, এবং এইটাকে যখন আমরা ঘোরাচ্ছি তখন কিন্তু দেখো এটা কিন্তু ড্রামটি বাজাতে শুরু করে। তো এই টয়টাকে কিন্তু আমরা কালেক্ট করে ফেলবো আমাদের এই বাস্কেটের মধ্যে। দেখতেই পারছো, আমরা কিন্তু টয়টাকে কালেক্ট করে ফেললাম। এরপরে দেখি আমাদের কাছে কি টয় রয়েছে। তো এই দিকে দেখো, ওয়াও, খুবই সুন্দর একটি কাউ রয়েছে। দেখো, একটি কাউ টয়, এবং এই কাউ টয়টি কিন্তু দেখতে খুবই সুন্দর, এবং এই কাউ টয়টাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেলবো আমাদের এই বাস্কেটের মধ্যে। এবং আমরা এই বাস্কেটের মধ্যে কিন্তু কালেক্ট করে ফেললাম বন্ধুরা। এরপর দেখি আমাদের কাছে কী টয় রয়েছে। তো এইখানে দেখো, খুবই সুন্দর একটি সিএনজি অটোরিকশা রয়েছে, বেশ কালারফুল একটি সিএনজি অটোরিকশা। এখানে কিন্তু আমরা সিএনজি অটোরিকশার মধ্যে তিনটি কালার দেখতে পাচ্ছি, একটি হলো ইয়েলো, একটা হলো ব্লু, আর একটা হলো রেড কালার। এবং এই সিএনজি অটোরিকশাটাকে কিন্তু আমরা এখন চালাবো। ওয়াও, তো দেখতেই পাচ্ছ, এটাতে কিন্তু অনেক সুন্দর লাইট জ্বলছে এবং মিউজিক চলছে। তো এটাকে এখন আমরা অফ করে দিব এবং অফ করে কিন্তু আমাদের এই বাস্কেটের মধ্যে রেখে দিব। তো দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু আমাদের এই বাস্কেটে রেখে দিলাম খুবই সুন্দর একটি টয়। এরপর দেখি আমরা কি টয় খুঁজে পাই। তো এইদিকে দেখো, এখানে আরও একটি সিএনজি অটোরিকশা রয়েছে, খুবই সুন্দর একটি সিএনজি অটোরিকশা, দেখতে কিন্তু বেশ রিয়েলিস্টিক। ভেতরে দেখো, ভেতরে কিন্তু একটা মানুষ বসে আছে এবং ভেতরের সিটটা কিন্তু একদম সিএনজি সিটের মতোই লাগছে। দেখতে কিন্তু বেশ কিউট একটি টয়, এবং এইটা কিন্তু ইয়েলো কালারের একটি সিএনজি অটোরিকশা। তো এইটাকে আমরা কালেক্ট করে ফেলবো। তারপরে দেখবো আমাদের কাছে আরও একটি সিএনজি অটোরিকশা আছে কি। তারপর দেখলাম যে হ্যাঁ, আমাদের কাছে আরও একটি সিএনজি অটোরিকশা রয়েছে। দেখো, খুবই সুন্দর একটি সিএনজি অটোরিকশা, ভেতরে একদম রিয়েলিস্টিক একটি ভাইব রয়েছে, এবং এটা কিন্তু গ্রিন কালারের একটি সিএনজি অটোরিকশা। তো এইটাকে আমরা কালেক্ট করে ফেললাম আমাদের এই বাস্কেটে। এরপর দেখি আমাদের কাছে কী টয় রয়েছে। তো এইখানে দেখো, আমরা পেয়ে গেছি একটি হাল্ক, ইনক্রেডিবল হাল্ক, এবং এটি কিন্তু একটি হাল্ক টয়। এটা কিন্তু দেখতে বেশ সুন্দর একটি টয় এবং একদম বাস্তবে হাল্কের মতোই কিন্তু এটাকে দেখা যাচ্ছে। তো এই টয়টাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেললাম আমাদের এই বাস্কেটের মধ্যে। এখানে দেখো, একটি বেবি টয় রয়েছে, একটি বেবি ডল। ওয়াও, খুবই কিউট একটি বেবি ডল দেখতে, এবং এই বেবি ডলটা কিন্তু দেখতেই পাচ্ছ ব্লু কালারের হেয়ার রয়েছে এবং ব্লু কালারের শু রয়েছে, এবং খুবই সুন্দর প্যারট কালারের একটি ড্রেস পরে আছে। দেখতে কিন্তু খুবই কিউট লাগছে, খুবই কিউট একটি টয়। এবং এইটাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেললাম আমাদের এই বাস্কেটের মধ্যে। এরপর কিন্তু আমাদের আরও কিছু টয় রয়েছে দেখো, এবং এই সবগুলো টয়কে কিন্তু এরপরে কিন্তু বন্ধুরা দেখতেই পারছো, আমার কাছে রয়েছে একটি ওয়াও, একটি হ্যান। ও, খুবই কিউট একটি হ্যান, দেখো, ওয়াও। এবং এটা কিন্তু একটি অসাধারণ হ্যান্ড টয়। এটি একটি চিকেন, এবং এই চিকেন টয়টা কিন্তু দেখতে খুবই সুন্দর, বেশ কালারফুল একটি চিকেন টয়। এবং এইটাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেলবো আমাদের এই বাস্কেটের মধ্যে। দেখো, এর মধ্যেও কিন্তু বেশ কিছু কালারের কম্বিনেশন রয়েছে। তো এইটাকে আমরা কালেক্ট করে ফেললাম আমাদের এই বাস্কেটের মধ্যে। এবং এই দিকে কিন্তু আমরা পেয়ে গেছি একটি জেব্রা। দেখো, হোয়াইট এবং ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটি জেব্রা, এবং এই জেব্রাটাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেলবো আমাদের এই বাস্কেটের মধ্যে। দেখো, কালেক্ট করে ফেললাম, খুবই সুন্দর। এরপরে দেখি আমাদের কাছে রয়েছে ওয়াও, একটি অসাধারণ ডিজনি পিক্সার কার, এবং এই ডিজনি পিক্সার কারটাকেও কিন্তু আমরা
কালেক্ট করে ফেলবো আমাদের এই বাস্কেটের মধ্যে। দেখো কালেক্ট করে ফেললাম। এইটা কি? ও, একটি বাবল গান। ওয়াও, দেখো খুবই সুন্দর একটি বাবল গান, এবং এটার মধ্যে কিন্তু দেখো অসাধারণ সিস্টেম রয়েছে, লাইটিং সিস্টেম রয়েছে এটার মধ্যে। তো এই বাবল গানটি কিন্তু দেখতে খুবই সুন্দর, এবং এটাকে কিন্তু আমরা কালেক্ট করে ফেলবো আমাদের এই বাস্কেটের মধ্যে। দেখো এরপরে দেখি আমাদের কাছে কী টয় রয়েছে। তো এই দিকে দেখো, ওয়াও, খুবই সুন্দর একটি আরও একটি কালারফুল ডিজনি পিকচার কার। দেখো এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, একটি ডিজনি পিকচার কার কিন্তু আমরা পেয়ে গেলাম রেড কালারের। এটাকে আমরা রেখে দিচ্ছি আমাদের এই বাস্কেটের মধ্যে। এবং দেখো এইখানে কিন্তু আমরা পেয়ে গেছি একটি কিটি। ওয়াও, খুবই কিউট একটি কিটি, এবং এইটাকে কিন্তু আমি এখন চালিয়ে দেখাবো তোমাদেরকে। ও, খুবই সুন্দর একটি কিটি। তো এইটাকে কিন্তু আমরা বাস্কেটের মধ্যে কালেক্ট করে ফেললাম বন্ধুরা, দেখতেই পারছো। তো এরপরে দেখি আমাদের কাছে কি রয়েছে। তো এরপরে দেখো একটি হেলিকপ্টার রয়েছে, খুবই সুন্দর একটি হেলিকপ্টার, এবং এই হেলিকপ্টারটাকে কিন্তু আমরা কালেক্ট করে ফেললাম, এবং এটা কিন্তু একটি অসাধারণ ইয়েলো কালারের হেলিকপ্টার। এরপর রয়েছে আমাদের কাছে পিঙ্ক কালারের খুবই সুন্দর একটি হেলিকপ্টার, এবং এই হেলিকপ্টারটাকে কিন্তু আমরা কালেক্ট করে ফেললাম। এরপর দেখি আমাদের কাছে কি রয়েছে। এরপরে কিন্তু রয়েছে আমাদের রেড কালারের অসাধারণ একটি ভ্যান, অসাধারণ একটি মাইক্রোবাস, এবং এই মাইক্রোবাসটাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেলবো। এরপর রয়েছে আমাদের কাছে একটি ডাইনোসর। ওয়াও, খুবই সুন্দর একটি ডাইনোসর, দেখো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো এই ডাইনোসরটাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেললাম বন্ধুরা। দেখো সবগুলোকে আমরা একটা কালেক্ট করে ফেলেছি। এরপর দেখি এইখানে কিন্তু আরও ম্যাসিভ টয় রয়েছে, দেখো অনেকগুলো টয় রয়েছে। তো এইদিকে কিন্তু আরও একটি ড্রামার রয়েছে, দেখো খুবই সুন্দর একটি ড্রামার রয়েছে পেঙ্গুইনের, এবং এইটাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেললাম। এরপরে কিন্তু দেখো এখানে রয়েছে একটি অসাধারণ, ওয়াও, খুবই সুন্দর একটি মিক্সিং ট্রাক। ইয়েস, এটা হলো মিক্সিং ট্রাক, এবং এইটাকে কিন্তু আমরা কালেক্ট করে ফেললাম, অসাধারণ একটি মিক্সিং ট্রাক। এবং এইদিকে দেখো একটি বেবি টয়, খুবই সুন্দর একটি বেবি টয়, এবং এই বেবি টয়টা কিন্তু দেখতে অসাধারণ, এবং এটাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেললাম আমরা আমাদের এই বাস্কেটের মধ্যে। এরপরে কিন্তু আরও একটি বেবি ডল রয়েছে, দেখো এটা কিন্তু গোল্ডেন হেয়ারের এবং ইয়েলো কালার ফ্রগে পরা অসাধারণ একটি ডল, এবং এটাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেললাম। এরপরে রয়েছে আমাদের কাছে ফিউচারিস্টিক একটি কার, অসাধারণ ফিউচারিস্টিক একটি কার, এবং এইটাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেললাম আমাদের এই বাস্কেটের মধ্যে। এরপরে দেখো আমার কাছে বেশ কিছু কালারফুল টয় রয়েছে। এটা হলো কালারফুল মিক্সিং ট্রাক, অসাধারণ কালারফুল মিক্সিং ট্রাক। এখানে রয়েছে আমাদের কালারফুল একটি আইসক্রিম ট্রাক। ওয়াও, খুবই সুন্দর কালারফুল একটি আইসক্রিম ট্রাক। এরপর রয়েছে আমাদের কাছে কালারফুল আরও একটি মিক্সিং ট্রাক, এইটাকে আমরা কালেক্ট করে ফেললাম। এখানে রয়েছে কালারফুল একটি কনস্ট্রাকশন ভেহিকেল, এইটাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেললাম। এরপর দেখি আমাদের কাছে রয়েছে ডেকলোডের খুবই সুন্দর মালবাহী ট্রাক, এবং এগুলো দিয়ে কিন্তু ছোট ছোট গাড়িগুলোকে বহন করা হয়। তো এইটাকে আমরা কালেক্ট করে ফেললাম, এবং এইটার একটি পার্টস কিন্তু এখানে রয়েছে, এবং এইটাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেললাম। আমাদের বাস্কেট কিন্তু ফুল হয়ে যাচ্ছে। এইখানে রয়েছে একটি ডাইনোসর, দেখো খুবই সুন্দর একটি ডাইনোসর, এবং এই ডাইনোসরটাকেও কিন্তু আমরা এইখানে কালেক্ট করে ফেললাম। এখানে রয়েছে একটি হিপ্পো, দেখো খুবই সুন্দর কিউট একটি হিপ্পো, এটাকে আমরা কালেক্ট করে ফেললাম। এরপর দেখো ওইখানে রয়েছে আরও একটি কনস্ট্রাকশন ভেহিকেল। এরপর দেখি আমাদের কাছে কি রয়েছে। ওয়াও, খুবই সুন্দর একটি ফোকলিফট, এবং এই ফোকলিফটটাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেললাম। দেখো একদম উঁচু হয়ে যাচ্ছে আমাদের এই বাস্কেটটি। এরপর দেখো এখানে রয়েছে একটি ডাক, এবং এইটাকেও কিন্তু আমরা কালেক্ট করে ফেললাম। দেখো আমাদের পুরো বাস্কেটটা কিন্তু উঁচু হয়ে গেছে। তো আশা করি আমাদের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।